এখন আমি একটু আমাদের লেটার বক্স থেকে লেটার আনতে গেছিলাম। আর বাইরে এখনও বরফ পড়া শুরু হয়নি, একটু পরেই বরফ পড়বে। বাইরেটা একবার দেখা দিয়েছি, বাইরেটা এখন এরকম আছে। এখন 5:30টার মতো বাজছে, 7টা থেকে বরফ পড়া শুরু হবে এখানে। বলেছে যে 20 ইঞ্চির মতো স্নো পড়তে পারে, 20 না 24 কত একটা এরকম কত ইঞ্চির মতো স্নো, মানে 2 ফুটের ওপর স্নো পড়বে। দেখা যাক কি হয়। এখন সব খালি, বরফ সব গলে গেছিলো, আজকে আবার বরফ পড়বে বলছে। আমি ভিডিও করব, খুব ঠান্ডা, যদি বরফ পড়ে কতটা বরফ পড়েছে সেটার ভিডিও করব। সেই জন্য আগে থেকে একবার তুলে রাখলাম যে এখন একটুও বরফ নেই, এরপরে কতটা বরফ পড়ে সেটা দেখানোর জন্য। এখন রাত্রি 12টা বাজছে, কাঁচটা পর্যন্ত ঢেকে গেছে বরফে, প্রচুর বরফ পড়েছে। রাস্তাতে আর কিছু দেখাই যাচ্ছে না, তবে এই অলমোস্ট মানে কিছুক্ষণ হলো শুরু হয়েছে, এই শুরু হয়েছে আর এখন অলমোস্ট সব ঢেকে গেছে। কালকে কি হয় দেখা যাক। রবিবার সারাদিন বরফ আছে। এটা হচ্ছে রবিবার সকালবেলা, আমাদের দোতলার উপরের জানলাটা এরকম হয়ে গেছে, বরফে জমে গেছে। গতকাল সারা রাত ধরে বরফ পড়েছে, এটাকে ব্লিজার্ড বলে। আর এখনও এরকম পড়ে যাচ্ছে, একদম যে বন্ধ হয়ে গেছে তা নয়। আজকে পুরো রবিবার সারা দিনই বরফ পড়বে, কিন্তু আমরা একটু পরেই আমাদের যে ড্রাইভওয়েটা আছে সেটা একটু ক্লিন করে নেব, না হলে বরফ জমতে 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 অনেক মোটা বরফ, মানে তলাটা অনেক ভারী আইসের লেয়ার হয়ে যায়, তখন বরফ পরিষ্কার করাটা খুব ডিফিকাল্ট হয়। তাই সুদীপ্ত একটু পরে গিয়ে আমাদের ড্রাইভওয়েটা ক্লিন করবে। আর এটা আমাদের ব্যাকইয়ার্ডটা, এখানে আমাদের পাশের বাড়িতে যে নেবার আছে ওদের এটা বাচ্চাদের খেলার একটা ওই স্লাইড ওরকম করা আছে, তো ওটাও বরফে ঢেকে গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা গাড়ি বরফ পরিষ্কার করছে, তো এখানে ওই সমস্ত গাড়িগুলোকে মানে হায়ার করা যায়, আগে থেকে বলে রেখে দিলে ওরা টাকা নেয়, কিন্তু ওরা বরফ পরিষ্কার করে দিয়ে যায়। আর সারা রাত ধরে বরফ পড়েছে, তাই ব্যাকইয়ার্ডে অনেকে চেয়ার পাতা আছে বা টেবিল পাতা আছে, সেগুলোর উপরে বরফ জমে অনেকটা কেকের মতো দেখতে হয়ে গেছে। কেকের উপরে যে আইসিংটা থাকে সেরকম দেখতে হয়ে গেছে। রবিবার সারা দিনই বরফ পড়বে, কিন্তু শনিবার রাতে যতটা জোরে মানে ব্লিজার্ড হয়েছিল সেটা অনেকটা কমে এসেছে। এখনও বরফ পড়ছে, কিন্তু মেন যে মানে বেশি জোরে যে স্নোফলটা সেটা অনেকটা কমে গেছে। আগামীকাল মানে সোমবার, তো এখানে সোমবার সব স্কুল ডিস্ট্রিক্ট বন্ধ, মানে ক্লোজড ডিক্লেয়ার করে দিয়েছে, তো সোমবারে কোনো স্কুল খোলা থাকবে না। আর এত বরফ পড়েছে তো রাস্তাঘাট সবই খুব খারাপ অবস্থা। তো যদিও এখান সিটি থেকে সব ক্লিন করে দেয়, কিন্তু তবুও খুব একটা সেফ না এই টাইমে ট্রাভেল করাটা, তাই সেই জন্য সমস্ত স্কুল পরের দিন মানে সোমবার ক্লোজ ডিক্লেয়ার করে দিয়েছে। আর এই যে আমাদের এটা ব্যাকইয়ার্ডের অবস্থাটা এখন। আমি আজ সকালবেলায় দরজা খুলতে যাচ্ছি এখন,
কাল সারা রাত বরফ পড়েছে, দেখাই। এই দেখুন কতটা, এখানেও কেমন উঁচু হয়ে পড়েছে, ঠান্ডা। দরজাটা আটকে যাচ্ছে, খোলা যাচ্ছে না। ও সবাই বাইরে পরিষ্কার করছে, বরফ পরিষ্কার করছে বলে আওয়াজ আসছে। কত লাগিয়ে দিই দরজাটা। তো আমরা বরফ পরিষ্কার করতে যাচ্ছি। বরফ পরিষ্কার করছি। কালকে 1 ফিট মতো পড়েছে। মুখ ফুক সব ঢাকা, কারণ হাওয়া দিচ্ছে বাইরে প্রচন্ড, নাক দিয়ে চোখ দিয়ে সব জল বেরোবে বলে সব বন্ধ করে আর হাতে গ্লাভসটা পরতে হবে। এই যে বিশাল বড় মেশিন আছে, এটা দিয়ে করতে হবে। মেশিনটা কিনেছিলাম। খুলবে নাকি দরজাটা? আমার মোজা পরা নেই। স্টেপ বাই স্টেপ করতে হবে, কারণ এটা সরি আই থিঙ্ক আমাকেও গ্লাভস পরে আসতে হচ্ছে। এরাও পয়সা করে দিয়েছে, সবাই একবার করে করেছে। ইয়ে হাওয়া, এখানটা তো মাপলেই না, এখানটা মাপলে না তো। না, এই বরফ ঢুকে যাচ্ছে কিন্তু ঘরেতে। আমাদের এইখানটা একটু ঢালু মতো। যাও যাও, আমি যেতে পারবো না তো। বাবু যেতে পারবে না, যেও না, নষ্ট ওয়েস্ট করছো, প্যান্টটা ওয়েস্ট করছো। তোমার ক্যামেরা আছে, ওখানে যাচ্ছ কি করতে? স্টেপগুলো গর্তগুলো দেখাও। স্টেপগুলো গর্তগুলো দেখাও। 13 ইঞ্চি। আমি বেশি দূর যেতে পারলাম না। 13 ইঞ্চি, এখনো 7টা অব্দি বরফ আছে। টোটাল 18 ইঞ্চি দেয়া আছে। যদি না আসতে পারি আমি পারবো না। আমাদের দরজাটা কাজটা না, এখান থেকে ধরে চলে যাবে মাঝখান দিয়ে। কোনো অসুবিধা নেই, প্যান্টটা ছেড়ে নিলে আমার একটা ফটো তুলে দিতে পারতে। আমার একটা ভিডিও করে দেবেন। মোটামুটি হয়েছে। দাও। এই
ওইটা নিয়ে গেলে কেন? তোমার যে একটা একটা স্টিলের মতো ছিল না, একটা স্টিল, ওইটা নিয়ে আসো। এটা প্লাস্টিক, এটা ভেঙে যাবে। এত বরফ পড়েছে যে আটকে গেছে মেশিন, মেশিন আটকে গেছে, এত বড় মেশিন আটকে গেছে। এই গো, এই জায়গাটা কিছুতেই হচ্ছে না। এই জায়গাটা হচ্ছে আমাদের যে ড্রাইভওয়ে আর যে মেন রোড তার মাঝখানে। এই জায়গাটা কিছুতেই হচ্ছে না, আটকে যাচ্ছে। যাবো করে দিয়েছো নাকি? ভালো করবে। এই জায়গাটা বারবার আটকে যাচ্ছে। এখানে সল্ট পড়ে না, বরফটা জমে যায়। এই রাতের বেলায় সব ওই সিটি থেকে গাড়িগুলো পরিষ্কার করেছে, তো এইখানটা জমিয়ে দিয়ে চলে যায়। আর একটু ডিপও তো আছে এই জায়গাটা, এখানটা বুঝে যাবে। এই কুকুরগুলোর খুব মজা।
সারাদিন বরফ পড়ছে আর ওরা এখানে ব্যাকইয়ার্ডে লাফিয়ে বেড়াচ্ছে, ওদের ঠান্ডাও লাগে না। আর ওই যে পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন পরিষ্কার করছে, ওটা সিটি থেকে এসে পরিষ্কার করে দিচ্ছে। ওই গাড়িগুলো মানে গতকাল রাত থেকে বহুবার অনেকবার প্রতিবার এসে এসে মেন যে রোডটা আছে সেটা ক্লিন করে দিচ্ছে। আসলে যখন এইরকম স্নোফল হয় খুব বাজেভাবে, তখন একবার মানে পরিষ্কার করব বললে হয় না। মানে এরকম নয় যে একদম স্নোফল শেষ হয়ে যাবে তারপরে আমি আমার ড্রাইভওয়েটা বা মেন রোডটা ক্লিন করা হয়ে যাবে, সেটা করলে হবে না। কারণ এত বরফ পড়তে পড়তে এত ভারী হয়ে যায়, আর তখন আর মানে সেই মেশিন দিয়েও সেটা পরিষ্কার করা যায় না। তাই সকালবেলায় সুদীপ্ত একবার পরিষ্কার করেছে আমাদের ড্রাইভওয়েটা, তাও তো আমাদের ড্রাইভওয়েটা খুব একটা বড় নয়, ছোটই বলা যেতে পারে। আর তারপরে আবার রাত্রেবেলাতেও পরিষ্কার করেছিল, মানে রাত হওয়ার আগে সন্ধেবেলাতে। আর এটা হচ্ছে পরের দিন সোমবার সকালবেলা। এই যে রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে দেখা যাচ্ছে। আর আমাদের ড্রাইভওয়েটাও মোটামুটি সুদীপ্ত ভালোই পরিষ্কার করে দিয়েছে, যাতে গাড়ি বের করা যায়। আর এত বরফের মধ্যে ওই যে পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে খরগোশের পায়ের ছাপ। একটাই খরগোশ আছে আমাদের এখানে, সে মানে এত ঠান্ডাতে ও যে কী করে বেঁচে থাকে ওরা বাইরে ভগবানই জানেন। তো এই যে আমাদের পরিষ্কার হয়ে গেছে মোটামুটি ড্রাইভওয়েটা, গাড়িটা বের করা যাবে। তো আজকে বেশ ভালো ওয়েদার, খুব রোদ উঠেছে, রোদ ঝলমলে একটা দিন। গতকালই একদম প্রচণ্ড স্নোফল হয়েছে, আর আজকে বেশ সুন্দর ওয়েদার। তো এইভাবেই আমাদের বরফ পড়লে এইভাবেই আমাদের এখানে বরফ পরিষ্কার করতে হয়। দেখতে ভালো লাগে, কিন্তু খুব পরিশ্রমের কাজ এই বরফ পরিষ্কার করাটা।